মহিলা রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। আজ আমি জামা ষষ্ঠী উপলক্ষে কী কী রান্না করেছি সেই রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই কুমড়ো ভাজা, এই গ্যাদাল পাতার বড়া, এই পটল ভাজা, এই নানদের জন্য এক পিস ইলিশ মাছ ভাজা করেছি, এই শুক্তো, এই পাতুড়ি, এই ইলিশ মাছের ঝোল, এই চিংড়ি ভাপা, আর এই দেশি মোরগের মাংস, আর এই চাটনি। রান্নাগুলো কেমন হলো আপনারাই বলবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে সবার সুস্থতা কামনা করে শেষ করছি। টাটা।